কত দুঃখ ভাবি মনে দয়ালু হইয়া চিত্রে সত্য নারায়ণ ফকিরের রূপ ধরি দিল দর্শন। বিপ্র বলেন, শুনো দিয় মহাশয়, কি কারণে কাঁদিতেছ বসিয়া হেথাল? দ্বিজ কহে, নিত্য নিত্য ভিক্ষা নেগে খান, আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন, বিপ্র যাও নিজপুর, আমার অস্থির হবে সব কষ্ট দূর। বিপ্র কহে, নিত্য পুজি শিয়া নারায়ণ, তাহা বিনা করিবে কি মিথ্যাচরণ? যে রাম সেই রহিম নামে কই হয়, ত্রিলোকে নাহি দুই কহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের না, শঙ্খ চক্র গদা পদ্মে শোভে চারি হাত। দেখিতে দেখিতে পূর্ণ হয় ফকির, তাহা দেখে ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন, প্রভু শিবতমান, প্রজাদের প্রণালী কহ ধরি তব পাই। ফকির কহেন, শুনো শুনো বিপ্রবর, যে মতে করিবে পূজা করে অতঃপর। গধূম সুয়াসী করিবে গুলাম, সুপারি সুহাগণ্ডা পান লম্বা ছড়া ছড়া। শর্করা সুয়াসীর বাই খুকুর দেবে, ক্ষীর কিংবা দুধ সহ ভক্তিতে অষ্টিবে। এই সব বস্ত্র বিপ্র করিবা আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে শ্রবণে, বিধানে পুজিবে বিপ্র পরম যতনে। সত্য পীড়ি কহে সবে শিরে দিবে হাত, নারায়ণ করিবে প্রণিপাত প্রসাদ, লইবে যত্নে এই তো বিধান। এত কহি নারায়ণ অনন্তর্ধান, শুনি ভাবে গদ গদ বিপ্র পুলকিত। ভ্রমিতে ভ্রমিতে হন গৃহে উপনীত, ব্রাহ্মণী শুনিয়া হন হাস্য নিগমন। শিরনি আদি করিলেন যত আয়োজন, যথাবিধি অশ্বিলেন নারায়ণ পদ। রাতারাতি হয় গৃহে অতুল সম্পদ, ইহা দেখে গ্রামবাসী কাঠুরিয়াগণ। ভক্তি ভরে দিয় বলে জিজ্ঞাসা তখন, শুনি দিয় বলিলেন বিধান সমস্ত। কাঠুরিয়াগণ শুনি হয় বড় ব্যস্ত। শিরনি আদি কহিল তারা বিহিত প্রকারে, সর্ব কষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দে নামে সাধু ছিল একজন, কাঠুরির সুখী দেখি হয় নিষ্ঠমন। জিজ্ঞাসী আদি অন্ত সকলে জানিল, জানিয়া সাধুর হৃদয়ে ভক্তি জন্ম মিল। সাধু কয়ে অপ্রতুল নাই অন্ন ধরেন, কন্যা চাই কষ্ট তাই চিন্তি মনে মনে। যদি মোর গৃহে জন্মায় তো তনয়া, পুজিব সত্য বিনে শিরনি অগ্র দিয়া। এক কহি গেল চলি সাধু অঙ্গ করি, কালেতে জন্মে কন্যা পরম সুন্দরী। শিরনি দেওয়ার কথা সাধু যে ভুলিল, সুপাত্র দেখিয়া সাধু কন্যা বিভা দিল। কতকালে সাজাইয়া সাতখানি তরি, জামাতা লইয়া যায় তরা করি। দক্ষিণ পাটনে ছিল রাজা করনিধি, সেই দেশে সদাগরে নামাইল বিধি। নিপে সম্ভাসিয়া থাকে তরণী চাপিয়া, বিপ্রতি ঘটিল হে শিরনি নাম দিয়া। রাজার ভাণ্ডারে যত ধনাদি ছিল, নিশি মধ্যে সাগর নৌকায় পূর্ণ হইল। সড়পে রায়া তার সর্বস্ব লুটিল, জামাতা শ্বশুরে লয়ে কারাই পড়িল। রাজা দেশে কোটাল মশান লয়ে যান, পাত্র অনুরোধে তারা গৃহে প্রাণ পায়। কারাগারে বন্দী তারা থাকে দুজন, কি কহি দুঃখের কথা না হয় বর্ণন। এখানে সাধুর ভার্যা আর তার সুতা, প্রতির বিলম্ব দেখে চিত্রে যক্ষ সুতা। সর্বস্ব হইল নষ্ট করিল দুঃখেতে, দাসিত্ব করিয়া রহে পরের গৃহেতে। একদিন সাধু সুতা বেড়াইতে গিয়া, আনন্দিত বিপ্র ঘরে শিরনি দেখিয়া। বিশেষ জানিয়া তথ্য করিল মান্না, পিতা বধূ ভিড়িয়া সেই কামনা। তারপর গেল ঘরে সাধুর তনয়া, সত্য নারায়ণ তব জন্ম মিল দয়া। শ্বশুর জামাতা যথা বন্দি কারাগার, স্বপ্নে কন নারায়ণ সেই নববরে। শুনো শুনো হে রাজা আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্য নারায়ণ। সদাগর আর তার স্নেহের জামান, বিনা দোষে বন্দি আছে দোষ কিছু নাই। রজনী প্রভাত হইল দুই সদাগরে, দশক্ষণ ধন দিয়া তুষিবে সাদরে। বলিতে বলিতে হন মোহন মরথি, স্বপ্নে হিরি চমকাইয়া উঠে নরপতি। প্রাতকাল উঠি রাজা সবার গোচর, কারা হইতে আনাইল দুই সদাগর।
ভসন ঘোষণার বহুধন দিল, সাধুরে সন্তুষ্ট করি বিদায় করিল। দশখানা ধন লভি নাই দিল ভরা, দেশেতে যাইয়া সাধু করিলেন তরা। পুলকিত সর্বজন ভাষ্য কোলাহল, নাহি জানি সত্যদেব করিল মঙ্গল। তব সত্যদেব মন বুঝিতে সাধু, ফকির রূপেতে কান বচন মধুর। ঘাটে বসে ভিক্ষা হেতু শোনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তব আমি ঘরে যাই, কুশলে থাকো তুমি শুনো সাধু ভাই। সাধু কহে তোমা দিলে কিবা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন খানি করি রবে। কুসংগার মাত্র আছে মনে নাই, চাও যদি দিতে পারি জানিব তোমার। শুনি কিছু না বলি সত্য নারায়ণ, বসিয়া রইল ঘাটি মদিরা নয়ন। কিছু দূর গিয়া হেরে শ্বশুর জামাই, কুসংগার বিনাও নাই কিছু নাই। সাত নাই গেল বস্ত্র সকলে অমনি, শ্বশুর জামাই কাঁদে শ্রী করহানি। জামাতা কহিল চিন্তি তবে সদাগরে, এ ঘটনা ঘটে ভিক্ষা না দিয়া ফকিরে। সে জান সামান্য নয় বুঝুন মানে, চলো চলো বলে গিয়া তাহার চলনে। দেখিল ফকির তথা আছেন বসিয়া, উভয়ে করিল গিয়া পদেতে ধরিয়া। অপরাধ ক্ষমা প্রভু করেন দয়া, নরধাম হেরি দেহ চরণের ছায়া। হাসিয়া ফকির বলে নাহি গিয়া চলো, করার ভিখারি আমি পদে কেন ধরো। কাঁদিতে কাঁদিতে বলে তবে দুজন, কুকর্ম করেছি ক্ষমা করো নারায়ণ। মানিয়া সিন্নি ভুল হয়েছে আমার, অপরাধ হইয়াছে পদেতে তোমার। কহিলাম সত্য এই বলি দাঁড়াইয়ে, সুয়াসে স্বর্ণে সিন্নি দিব গিয়ে। সত্য নারায়ণ তব সদাই হইল, প্রণতি করিয়া সাধু তরিতে চলিল। উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর রমণী কন্যা শুন কৌতূহল। তরিলে যত বস্ত্র ভাণ্ডারিতে আনি, করিলে সুয়াসের সোনার সিন্নি। প্রসাদ লইল সবে জুড়িত এ প্রাণী, লইতে মাটিতে ফেলে সাধুর নন্দিনী। দেখিতে সত্য দেবতাব কুপিত হইল, জামাতা সহিত নৌকায় শরীরে ডুবিল। তাহা দেখে সাধু করে ঘর উচ্চনা, হায় হায় অপর সাক্ষী হইল প্রমাদ। শুনি সাধু কন্যা যান ডুবিয়া মরিতে, জননী না পারি তারে ধরিয়া রাখিতে। হেন কাল দৈববাণী হইল আচম্বিত, সিন্নি ফেলিয়া সুতা করিল বিপরীত। ইহা শুনি সাধু কন্যা তখনই উঠিয়া, মাটিতে হইতে সিন্নি খাইল চাটিয়া। ভাসিল নৌকায় সহ সাধুর জামান, যে সকল দ্রব্য আছে মনে কিছু নাই। তরিলি যত বস্ত্র ভাণ্ডারে আনি, করিলে সুয়াসী সোনার সিন্নি। স্বপ্নে বলিলেন প্রভু শুনো সাধু কই, আটাই সন্তুষ্ট আমি সর্বক্ষণ হই। স্বপ্নে শুনি সদাগর পরম আনন্দ, আটার সিন্নি কইল সাধু সদানন্দ। এ কথা রটিল ক্রমে সবার আলোয়, ভক্তিতে পুজিলে বাঞ্ছা আশু সিদ্ধি হয়। কোন কথা শুনিবে হয়ে এখনো, বিমনা হইলে রুষ্ট সত্য নারায়ণ। এক চিত্রে শুনি কিনবা পুজি নারায়ণ, ছুঁইতে না পারি তারে গজাত সমান। অপুত্রের পুত্র হয় নিধনের ধন, কলিযুগে নারায়ণ সত্য অবতরিক। সমাপ্ত হইল পুস্তক বল হরি হরি। হরি বল হরি বল হরি